নমস্কার, আমি আরডি ইএনটি সেন্টার থেকে বলছি। দেখুন, একটা কমন সমস্যা আমাদের এখন শীতকাল চলছে, কাশি। কাশি হলেই সবারই বদ্ধমূল ধারণা যে কাপ সিরাপ খাবো আর কাশিটা ঠিক হয়ে যাবে। দেখুন, কাশিটা ঠিক কিছু সময়ের জন্য হবে ডেফিনেটলি, কিন্তু তার ওষুধটা কি ঠিক হবে? কখনোই না। তার জন্য কি করতে হয়? তার জন্য দরকার সঠিক ডায়াগনোসিস করা, অন্তত ডক্টর দেখিয়ে ক্লিনিক্যালি অন্তত ডায়াগনোসিস করা। তাহলে কিন্তু কাশির সঠিক ওষুধ দিয়ে সঙ্গে হয়তো কাপ সিরাপ দিতে পারে। আর বয়স্ক লোকদের জন্য কাশির ওষুধ খাওয়া তার জন্য কিন্তু মারাত্মক কোনো ক্ষতি হয়ে যেতে পারে। দীর্ঘদিন কাশির ওষুধ খেলে তাও আরও বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। এবার বয়স্ক লোকদের জন্য একদম কাশির ওষুধ খাওয়া কিন্তু উচিত নয়। আর কাশির ওষুধ মানে হচ্ছে সিমটোমেটিক ওষুধ, তার মানে সেটা কোনো চিকিৎসার মধ্যেই পড়ছে না।